দূরে দেখা যায় এক সোনালি বনের ধার ঘেঁষে একটা ছোট্ট গ্রাম। এখানেই রঘু থাকে। মাছগুলো যেন আমার সঙ্গে লুকোচুরি খেলছে। 3 দিন ধরে একটাও বড় মাছ ধরতে পারলাম না। মা বলেছে চাল ফুরিয়ে গেছে, কিন্তু আমি কি করব? এমন সময় নদীর মাঝখানে অদ্ভুত আলো ঝলমল করে ওঠে। জলের ভেতর দিয়ে ভেসে ওঠে এক সুন্দরী জলপরী। আমি লাবণ্য, ও মৎস্যজীবীর ছেলে। তুমি এত চিন্তিত কেন? হে ভগবান, হ্যাঁ তুমি আবার কে? আমি লাবণ্য, জলের রাজ্যের রাজকন্যা। তোমার দুঃখ আমি জানি, কিন্তু তুমি যদি আমার একটা কাজ করো, আমি তোমার ভাগ্য বদলে দেব। কি কি কাজ? সোনার দ্বীপে এক দুষ্টু জাদুকর আছে, করাল চোখা। সে আমাদের জলের রাজ্যে সোনা মুক্তো চুরি করেছে। সেই সোনা মুক্তো ফেরত না নিয়ে আসলে আমার রাজ্য শুকিয়ে যাবে। তুমি কি সাহায্য করবে? ঠিক আছে, আমি সাহায্য করব। জলধি, শান্ত হও। মুহূর্তেই নদীর জল শান্ত হয়ে যায়। রঘু অবাক হয়ে যায়। তুমি কি জাদু জানো? আমাদের জলের মধ্যে প্রত্যেক পরী জাদু জানে, কিন্তু করাল চোখার কালো জাদু অনেক শক্তিশালী। তাই আমাদের কৌশল ব্যবহার করতে হবে। দূরে দেখা যায় এক সোনালি ঝলমলে দ্বীপ, কিন্তু তাতে ঢোকার আগে ভয়ঙ্কর দানবদের পাহারা। কে ওখানে? আমি সাধারণ জেলের ছেলে, খাবারের খোঁজে এখানে এসেছি। সাধারণ জেলের ছেলে এই সোনার দ্বীপে? এই ওকে ধরে আন। লাবণ্য জাদু করে দানবদের ঘুম পাড়িয়ে দেয়। তারা গোপনে দ্বীপে ঢুকে পড়ে। আমি জানতাম কেউ মুক্তোর খোঁজে নিশ্চয়ই আসবে। চল কন্যা, বের হও। আমাদের মুক্তো ফেরত দাও। কখনো না। আমি ওই মুক্তোর শক্তি দিয়ে সব নদীগুলোকে শুকিয়ে দেব। করাল চোখা জাদুর মন্ত্র ছোড়ে। রঘু জল ঢেউয়ের জাদু ছুঁড়ে করাল চোখার আগুন নিভিয়ে দেয়। তারপর লাবণ্য এক ফোঁটা জাদুমুক্ত ব্যবহার করে করাল চোখার শক্তি কেড়ে নেয়। সোনা মুক্ত ফেরত যায় জলের রাজ্যে। নদীগুলো আবার সজীব হয়ে ওঠে। রঘু, তুমি না থাকলে আমাদের রাজ্য ধ্বংস হয়ে যেত। আমি শুধু আমার কর্তব্য করেছি। লাবণ্য রঘুকে একটি জাদুর মুক্ত উপহার দেয়। সেই মুক্ত দিয়ে রঘুর গ্রাম ধনী হয়ে ওঠে। কেউ আর ক্ষুধার্ত থাকে না। লোভের জাদু যত বড়ই হোক, সাহস আর সততার শক্তি তার চেয়ে অনেক বেশি।